কয়েকদিন ধরে মনটা কেমন যেন বিরিয়ানি বিরিয়ানি করছিল, তাই দেরি না করে কিনে ফেললাম চিকেন বিরিয়ানি। চিকেনের পিসটা দেখুন বেশ বড়, আর আলুটা ছিল তুলতুলে নরম। আর নিয়ে নিয়েছি সাথে ডিমের কুসুম, না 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 সব হেলদি টেলদি সাদা অংশ নিয়ে নিই। আর নিয়ে নিয়েছি অবশ্যই স্যালাড, যেটা ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ। আর চিকেনটা বেশ তুলতুলে নরম। এবার এতখানি বেশ একটা গ্রাস তুলে, মানে রাইসটা তুলে আর কি মুখে জাস্ট ঢোকাবার অপেক্ষা। ও চিকেনটা কিরকম নরম একটু আপনাদের ভালো করে দেখিয়ে দিই। আমার কিন্তু খেতে বেশ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।